Assalamualaikum. Hello everybody, welcome to my channel A.B.Majumder is English spoken course. Today I discuss about the vowel sound. বন্ধুরা আজকে আমি যে ক্লাসটা করব এই ক্লাসটা হলো ভাওয়াল সাউন্ডস। আমরা জানি ইংরেজিতে 5টি ভাওয়াল আছে, এ ই আই ও ইউ এবং দুটি সেমি ভাওয়াল, সেই দুইটা কি ডাব্লিউ এবং ওয়াই। এই 5টি ভাওয়ালের সাউন্ড হলো 20টা। এই 20টা সাউন্ড কোথায় থেকে কিভাবে আসে, ঠিক আছে, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবো আমরা। তো সুতরাং চলো আজকে ক্লাস শুরু করা যাক। আমরা একটু খেয়াল করো যে আমি এখানে তোমাদের দিয়ে দিছি অল ভাওয়াল সাউন্ডস, সেগুলো হলো মনোথং, ডিপথং অ্যান্ড ট্রিপথং। ঠিক আছে, তাহলে ভাওয়াল কয়টা? ভাওয়াল হলো 5টা। সেটা কি এ ই আই ও ইউ, এ ই আই ও ইউ এই 5টাকে ভাওয়াল, আর দুইটা সেমি ভাওয়াল সেটা ডাব্লিউ এবং ওয়াই। আর এই টোটাল ভাওয়ালের সাউন্ড হলো 20টা, তো 20। ঠিক আছে, সেটা হলো কি ম্যানোথং। ম্যানোথং হলো, মনোথং হলো তোমার 12টা, অ্যান্ড ডিপথং হলো 8টা, ডিপথং 8টা। আর এই মনোথং এবং ডিপথংয়ের সমন্বয়ে 5টা সাউন্ড তৈরি হয়, সে 5টা হলো বলা হয় ট্রিপথং। ঠিক আছে, তাহলে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো প্রথমত আমরা পর্যায়ক্রমে আসবো। পর্যায়ক্রমে আসবো সেটা কি মনোথং নিয়ে। মনোথং যেমন মনে করো এই যে প্রথম একটা স্যাম্পল দেওয়া আছে, এই স্যাম্পলটা তোমরা ফলো করো। যে এখানে দেওয়া আছে কি, এই যে দেখো আই, হ্যাঁ মতো, তার উচ্চারণ হলো বাংলায় আসে কি দীর্ঘই। ঠিক আছে, তাহলে এই দীর্ঘইটা হলো এটা তোমার একটা লং সাউন্ড, এটা কি লং সাউন্ড। ঠিক আছে, এটা উচ্চারণের সময় ভোকাল কর্ড এর ফ্রন্ট পার্ট থেকে আসবে, এটা উচ্চারণ হবে, এর উচ্চারণ হবে ভোকাল কর্ডের ফ্রন্ট পার্ট থেকে। ঠিক আছে, ঠোঁট দুটি ক্লোজ পজিশনে থাকে ও স্টেট পজিশন থেকে, হ্যাঁ, এই সাউন্ডটা উচ্চারণ করতে হয়। ঠিক আছে, আচ্ছা, তাহলে যেমন দেখো টি, যেমন কি টি লং সাউন্ড, টি বিন লে। ঠিক আছে, পরে যে মনোথংটা আছে সেই মনোথংটা দেখো ইংরেজিতে আয়ের মতো। ঠিক আছে, তো এর এর ইয়ে হলো ই। ঠিক আছে, এর হলো ই রসি যেটা আমরা বলি। তাহলে এটা হলো একটা শর্ট সাউন্ড। এই শর্ট সাউন্ডটা, এটা সাউন্ডটা আসছে কোথা থেকে? এই শর্ট সাউন্ডটি হয়, হ্যাঁ, বাকযন্ত্রের মাঝামাঝি এবং সামনের দিক থেকে। বাকযন্ত্রের যে মাঝামাঝি অবস্থা আছে সেই সামনের দিক থেকে আসবে এই সাউন্ডটা বেরিয়ে আসে। হ্যাঁ, ঠোঁটটা হাফ ক্লোজ থাকে এবং স্টেট পজিশনে থাকে। যেমন ইট, যেমন দেখো ইট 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 ইট, লিপ লিপ, টিন টিন। দেন আসো পরের মনোথনে আমরা চলে যাই। যে পরের মনোথনটা আছে দেখো যে ই, এর হবে কি এ। ঠিক আছে, এটা হবে এ। তাহলে এই মনোথনটা আসে তোমার, এটা হলো একটা শর্ট সাউন্ড। ঠিক আছে, এটা উচ্চারণ করতে হয় ঠোঁটের মাঝামাঝি এবং স্টেট পজিশন থেকে, ভোকাল ফ্যাক্ট এর প্রথম অংশ থেকে বা ফ্রন্ট পার্ট থেকে এই সাউন্ডটি বেরিয়ে আসবে। ঠিক আছে, ফ্রন্ট পার্ট থেকে এই সাউন্ডটা যে বেরিয়ে আসবে, যেমন মেন মেন, টেন টেন, পেন পেন। ঠিক আছে, এই যে সাউন্ডগুলি। ঠিক আছে, নেক্সট যে মনোথংটা আছে, এই মনোথংটা দেখো এর হচ্ছে আসলো কি এ, এটা আসে কি এ, এর মনোথং উচ্চারণটা আসে কি এ। এটা একটা তোমার এই সাউন্ডটা যে আসে সেটাও একটা শর্ট সাউন্ড। ঠিক আছে, ঠোঁট হাফ পজিশন ওপেন থাকবে এবং স্টেট পজিশনে থাকবে, থাকার পরে এই সাউন্ডটা বেরিয়ে আসবে। ঠিক আছে, ঠোঁট স্টেট পজিশন থাকবে এবং এখান থেকে যেমন ম্যান ম্যান, স্যাড স্যাড, টেন টেন। ওকে, তারপর দেখো যে যেটা উল্টা ভি, উল্টা ভি এর মতো যে জিনিসটা আছে, যে সিম্বলটা আছে, এটা হলো আ আ আ। হ্যাঁ, তাহলে এর ওয়ার্ডগুলো আছে যে বাট বাট, আপ, শার্ট। ওকে, নেক্সটে দেখো যে এ, যে ইংরেজি লেটারটা আছে এর মতো, এর আসে কি আ, এটার আসে কি আ আ। এটা মূলত শর্ট সাউন্ড। ঠিক আছে, তাহলে কি হবে যে বাট কাট বাট কাট। ঠিক আছে, নেক্সট আসে দেখো যে উল্টা এ, উল্টা
এ উল্টা এ, এই উল্টা এটা এরিয়াটা আসবে অ হিসেবে, ঠিক আছে। এর সাউন্ড আসে অ সাউন্ড, উল্টা এ, ঠিক আছে। যেমন এটাও কিন্তু একটা শর্ট সাউন্ড, এটাও একটা শর্ট সাউন্ড, যেমন পট পট, ডগ ডগ, ফগ ফগ। তারপর দেখো পরে যে মনোথনটা আছে সেই মনোথনটা হলো যে ইংরেজি বর্ণমালা উল্টা সি, উল্টা সি এর মতো, উল্টা সি এর মতো। এখানে দেখো এর এটা আসলো অ অ, ঠিক আছে। যে এটা কি হবে, যে ঠোঁটটা রাউন্ড পজিশন থাকবে থাকবে এবং ঠোঁটের মাঝামাঝি দিয়ে বেরিয়ে আসবে সাউন্ডটা, ঠিক আছে। ঠোঁটটা এবং এটা একটা কি লং সাউন্ড, এই সাউন্ড হবে লং সাউন্ড। যেমন শর্ট, কট, লট, ঠিক আছে, লট, কট, ওকে। এটা একটা লং সাউন্ড। তারপর দেখো ইংরেজি লেটার যে উল্টা ইয়ে যেটা, এটা ইংরেজি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিম্বল, যেটা হলো তোমার সাউন্ড বলা হয়। হ্যাঁ, খুব সহজে, খুব সহজে, ঠিক আছে। এটা একদম সফট সাউন্ড, ঠিক আছে। আ আ টিচার টিচার টিচার, পেপার পেপার, ওভার ওভার, ঠিক আছে। দেন আসে দেখো যে থ্রি মতো, যেটা স্যাম্পল, যে স্যাম্পলটা থ্রি মতো এর সাউন্ড হলো আ, এটা একটা সাউন্ড যে আ, ঠিক আছে। এই যে আ, যে বাট, গাল গাল গাল। তারপর দেখো আরেকটা শব্দ আছে, যে স্যাম্পল আছে, সেটা হলো ইউ। হ্যাঁ, ইংরেজি বর্ণমালা ইউ এর মতো এটা আসে, তার উচ্চারণ হলো উ উ। এটা কিন্তু শর্ট সাউন্ড, এটা হলো শর্ট সাউন্ড। লুক লুক লুক, গুড গুড, টুক টুক। তারপরে দেখো পরের যেটা, এটা হলো ইংরেজি বর্ণমালা ইউ, সরাসরি ইউ এর মতো, ইউ এর মতো এটা হলো, এটাও শর্ট সাউন্ড। এটাও কি আসবে তোমার একদম সংক্ষিপ্তে শর্ট সাউন্ড হিসেবে আসবে, ঠিক আছে। এটা হলো তোমার এই সরি ইউ, এটা হলো তোমার লং সাউন্ড, এটা আসবে লং সাউন্ড। যেমন টু টু, ফুল ফুল, ইউ ইউ। তাহলে আমরা ডিপথং বুঝলাম, মনোথংটা বুঝলাম। মনোথংকে যদি আমরা বুঝে থাকি, তাহলে নেক্সটে আমরা কি করতেছি, এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ডিপথং। হ্যাঁ, ডিপথং নিয়ে। দেখো আমরা মনোথং 12টি মনোথং আলোচনা করলাম, এবার আমরা আলোচনা করবো ডিপথং নিয়ে, ঠিক আছে। ডিপথং কয়টা? 8টা। ডিপথং 8টা। এই 8টা ডিপথং নিয়ে আমরা আলোচনা করব। সেটা দেখো, এই যখন আমরা মনোথংয়ে এই যে সিম্বলটা ই, ই এর এটা কি পেয়েছিলাম আমরা এ, আর আইটা পেয়েছিলাম ই, তাহলে এই এর আসলে প্রনাউন্সিয়েশন এই। যেমন ডে, লে, মে, ঠিক আছে। এই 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 সাউন্ড আসবে, ঠিক আছে। তারপরে দেখো ডিপথং আমরা এই যে এই সিম্বলটার জন্য বেরিয়েছিলাম আ আ, আর এটার জন্য নিয়েছিলাম ই, তাহলে আই আই। তাহলে আই এর এর মানে ক্রাই, হাই, টাই, ওকে। আচ্ছা, দেন আসো যে আমরা ম্যারাথনে এই স্যাম্পলের জন্য নিয়েছিলাম কি আ, আর এই মধ্যে ই, তাহলে আই, জয়, বাই, টয়, বাই, টয়, জয়, ঠিক আছে। নেক্সট আসে দেখো আমরা এই ম্যারাথনে এই স্যাম্পলের জন্য নিয়েছিলাম এই, এবং এই স্যাম্পলের জন্য নিয়েছিলাম ইয়া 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 ইয়া, ডিয়া ডিয়া ইয়া, এই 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 জাতীয় সাউন্ড আসবে। আচ্ছা, তারপর ডেন আসো ম্যারাথনে আমরা এই স্যাম্পলের জন্য নিয়েছিলাম আ, এবং এই স্যাম্পলের জন্য নিয়েছিলাম আ। তাহলে কি আসে দেখো, ইয়া ইয়া ইয়া, কিয়া ইয়া, কিয়া, ঠিক আছে। এই সাউন্ড আসবে এখান থেকে। দেন আসো আমরা মানবধর্মে এই স্যাম্পলের জন্য নিয়েছিলাম অ, এবং এই স্যাম্পলটার জন্য নিয়েছিলাম আ। তাহলে কি আসলো? শিও, ওয়া ওয়া
ওয়া শিওর শিওর শিওর, ঠিক আছে। দেন আসো, দেন আমরা এই স্যাম্পলের জন্য নিয়েছিলাম অ, কি নিয়েছিলাম অ, এবং এই স্যাম্পলেরটার জন্য নিয়েছিলাম ইউ, ঠিক আছে। ওই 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 ওই, তাহলে স স নম নম গো গো। দেন আসো, দেন থেকে আমরা এই যে এই স্যাম্পলের জন্য নিয়েছিলাম এই ওই হাউ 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 নাও নাও কাউ কাউ, এই হলো 8টি ডিপথং। দেন আমরা এই ম্যানোথং এবং ডিপথংয়ের সমন্বয়ে যে আমরা প্রথম আলোচনা করলাম মনোথং ডিপথং, এখন এই মনোথং এবং ডিপথংয়ের সমন্বয়ে আসে কোনটা ট্রিপথং। ট্রিপথং হলো কটা 5টা, 5 ট্রিপথং আমরা এখন ডিসকাস করবো যে ট্রিপথং কি। এটা হলো 3টা সওয়াল নিয়ে আমরা এই ট্রিপথংটা হয়। যেমন দেখো এই যে স্যাম্পলটার জন্য আমরা মনোথংয়ে নিয়েছি এ, এর জন্য নিয়েছি আই, এর জন্য আ, এই আ, তাহলে সাউন্ড আসে কি এই আ, লায়া লায়া প্লেয়া প্লেয়া প্লেয়া, ঠিক আছে। তারপর দেখো এই যে এই স্যাম্পলের জন্য আমরা ম্যানোথং কিনেছিলাম আ, আয়ের জন্য ই, এর জন্য আ, ঠিক আছে। আইয়া আইয়া, সাউন্ডটা কি আসে আইয়া, লায়া লায়া পায়া পায়া, ঠিক আছে পাই। আচ্ছা, তারপর দেখো এখানে আসে এই যে উল্টা সি, এর জন্য আমরা এইচ বানাতে জন্য ও, তারপরে এর জন্য ই, এর জন্য ওই, লয় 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 রয় রয় রয়। তারপর দেখো এই যে ম্যাথঙে এর জন্য অ দিছি ও, আর উ ইয়া ওয়া, লোয়া লোয়া স্লোয়া স্লোয়া, ওকে। তারপর দেখো এই ম্যারাথনে এর জন্য আ, এই সিম্বলের জন্য ইউ, এটা আ, আওয়া আওয়া, তাহলে দেখো এর সাউন্ড আসে আওয়া, তাহলে আওয়া আওয়া পাওয়া পাওয়া পাওয়া, ওকে। তাহলে বন্ধুরা দেখো যে আজকে আমরা যেটা আলোচনা করলাম ভাওয়াল সাউন্ড নিয়ে, যে এই ভাওয়াল সাউন্ড প্রথমত 20টি ভাওয়াল সাউন্ড, সেটা হলো ম্যারাথন, হ্যাঁ মনোথং, ডিপথং। মনোথং এর হলো 12টা আর ডিপথং হলো 8টা। এই আর এই মনোথং এবং ডিপথং এর সমন্বয়ে আসে ট্রিপথং, এই ট্রিপথং আছে টোটাল 25টা ভাওয়াল সাউন্ড আছে। আমরা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, এবং এইভাবে তোমরা যদি আমার ক্লাসগুলির ভিডিওগুলি পেতে চাও, ইনশাল্লাহ আমার ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, তাহলে আগামীতে আমরা আরো অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি উপস্থিত করবো। থ্যাংকস এ লট এভরিবডি।